মহাকাশের রহস্যের উদ্ঘাটন করতে সায়েন্টিস্টরা দীর্ঘদিন ধরেই লেগে রয়েছে। আর অন্য গ্রহকে জানতে বহু মিশন করা হয়েছে। আর এই মিশন থেকে বহু গুরুত্বপূর্ণ ডাটা উঠে এসেছে। লাস্ট একটি ভিডিওতে সূর্যের রিয়েল সাউন্ড সম্পর্কে বলেছিলাম। আমরা সকলেই জানি আমাদের সৌরমণ্ডলে মোট 8টি গ্রহ রয়েছে, আর এদের মধ্যে অনেক গ্রহে স্পেসক্রাফটও পাঠানো হয়েছে। আপনারা কখনো ভেবেছেন সৌরমণ্ডলের গ্রহেদের রিয়েল সাউন্ড কেমন? আজকের ভিডিওতে সৌরমণ্ডলের প্রতিটি গ্রহের রিয়েল ভয়েস শোনাবো, যেগুলি সেখানে যাওয়া স্পেসক্রাফটের দ্বারা রেকর্ড করা হয়েছিল, যেগুলি খুবই ভয়ানক সাউন্ড ছিল। হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল মিস্টিরিয়াস এপিসোড বাংলা। আমাদের সৌরজগতে যদি কোনো বড় অবজেক্ট থাকে তবে তা হলো সূর্য, আর এর জন্য সৌরজগৎ টিকে রয়েছে। আর সূর্যের সাউন্ড লাস্ট ভিডিওতে শুনিয়েছি, তাই এবার সূর্যের সবচেয়ে নিকটতম গ্রহ মার্কারি থেকে শুরু করছি। মার্কারি প্ল্যানেট আমাদের সৌরমণ্ডলের সবচেয়ে ছোট্ট এবং সূর্যের সবচেয়ে কাছে থাকা গ্রহ। বুধ খুবই গরম প্ল্যানেট। স্পেসের মতন এখানে কোনো বায়ুমণ্ডল না থাকার জন্য এখানে সাউন্ড ট্রাভেল করতে পারে না। কিন্তু যদি কোনো ব্যক্তি নিজের কানকে বুধ গ্রহের সারফেসের কাছে রেখে এর ভাইব্রেশনকে শোনে, তাহলে ঠিক এমনটি শোনাবে। ভেনাস সাউন্ড। পৃথিবীর সিস্টার প্ল্যানেট ভেনাস সোলার সিস্টেমের দ্বিতীয় গ্রহ হওয়ার সাথে এমন এক গ্রহ যেখানকার বায়ুমণ্ডলে অধিক মাত্রায় CO2 রয়েছে, যার জন্য ভেনাসের সাউন্ডের পিচ খুব ডিপ হয়ে যায় আর ভোকাল কর্ড খুব ধীরে ভাইব্রেট হয়। তবে এই গ্রহের সাউন্ডের মাত্রা পৃথিবীর তুলনায় খুব লাউড। সেক্ষেত্রে যখন আমরা ভেনাস থেকে আসা সাউন্ড ওয়েভের কথা বলি, তখন এমন এক সাউন্ড ওয়েভ শোনা যায় যেমনটি জলের ভিতর পড়লে হয়, কারণ ভেনাসে থান্ডারস্টর্ম অর্থাৎ বজ্রপাত হয়। এই জন্য ভেনাসে লাইটেনিংয়ের সাউন্ড শোনা যায়, যেটি এখন আপনারা শুনবেন। আর্থ সাউন্ড। পৃথিবী সৌরমণ্ডলের একমাত্র নীল গ্রহ, যে সূর্যকে লাগাতার প্রদক্ষিণ করে। পৃথিবী থেকে এর প্রদক্ষিণের কোনো সাউন্ড পাওয়া যায় না, কিন্তু বিজ্ঞানের নজরে দেখতে গেলে অন্যান্য গ্রহের ন্যায় পৃথিবীরও নিজস্ব সাউন্ড রয়েছে। আর এই আওয়াজ শুনতে হাম সাউন্ডের ন্যায়, যেখানে ভিন্ন ধরনের নোটস শোনা যায়। সায়েন্টিস্টরা পৃথিবীর এই সাউন্ডকে হাম বলে থাকে, যেটি এখন আপনারা শুনবেন। কিন্তু এই সাউন্ড কোথা থেকে সৃষ্টি হয় তা আজও একটি রহস্য। পৃথিবী থেকে বেরোনো এই সাউন্ড খুবই স্থির। পৃথিবীতে যখন কম্পন হয় না, তখনও এই সাউন্ড বেরোয়, যা সাধারণত কানে শোনা যায় না। কিছু সায়েন্টিস্ট মনে করেন পৃথিবীর সাউন্ড এর সমুদ্র বা বায়ুমণ্ডলের জন্য হতে পারে। এই বিষয়ে আমাদের চাঁদও পিছিয়ে নেই, কারণ সোলার সিস্টেমের অংশ হওয়া সত্ত্বেও এর কোনো বায়ুমণ্ডল নেই। সেক্ষেত্রে চাঁদের নিজস্ব কোনো সাউন্ড নেই। তা সত্ত্বেও সৌরমণ্ডলে থাকা প্রতিটি গ্রহের ন্যায় চাঁদেরও একটি নিজস্ব সাউন্ড রয়েছে, আর এই আওয়াজ খুবই রহস্যময় লাগে, যেটি এখন আপনারা শুনবেন। সাউন্ড অব মার্স। মার্শিয়ান মুভিতে মার্সের অ্যাটমসফিয়ার এবং এখানে চলা তুফান সম্পর্কে অনেক কিছু দেখানো হলেও সৌরমণ্ডলের চতুর্থতম গ্রহ আমাদের কল্পনার থেকে বেশি শান্ত। অ্যাকচুয়ালি মঙ্গল গ্রহের বায়ুমণ্ডল খুব পাতলা, যার জন্য এখানে পাওয়ারফুল তুফান আসা খুব মুশকিল। আর এই পাতলা বায়ুমণ্ডলের জন্য সাউন্ড ওয়েভ একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত ট্রাভেল করতে পারে। নাসার ইনসাইট ল্যান্ডারের দ্বারা রেকর্ড করা মার্সের সাউন্ড ওয়েভের সাথে আমাদের পরিচয় করায়। সিসমোমিটারের সাহায্যে রেকর্ড করা এই ওয়েভকে মার্সের হাওয়া এবং এখানকার ভাইব্রেশনের সাহায্যে রেকর্ড করা হয়েছিল। মার্সের সাউন্ড শুনতে খুবই ম্যাগনিটিউড লাগে, যেখানে খুব ঘর ঘর শব্দ শোনা যায়। ক্রিয়েটারে ভরা মার্সে ভূকম্প তরঙ্গ 2 মিনিটের মতন চলে, যেখানে পৃথিবীতে ভূকম্প কয়েক সেকেন্ড পর্যন্ত চলতে পারে। সিসমোমিটারে রেকর্ড করা এই ওয়েভস মার্সের বায়ুমণ্ডল সম্পর্কিত বহু তথ্য দেয়। মার্সের সাউন্ড ঠিক এই রকম শোনায়। সাউন্ড অফ জুপিটার। আমাদের সৌরমণ্ডলের সবচেয়ে বড় গ্রহ জুপিটার, যেটি আবার সবচেয়ে বড় গ্যাস জায়েন্ট। জুপিটারে পাঠানো নাসার জুনো মিশন
যখন শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ডকে পার করে এই গ্রহে পৌঁছায় তখন সেখানে রেকর্ড করা রেডিও সিগন্যালকে সাউন্ড ওয়েভে কনভার্ট করা হলে লাইটেনিং এবং ঘর ঘর আওয়াজ শোনা যায়। জুপিটারের ম্যাগনেটোস্ফিয়ারে প্রবেশ করা মাত্রই সবার প্রথমে জুনো ট্রেমলিং অর্থাৎ ঝটকা অনুভব করে, যার পর এর বাইরে টার্বুলেন্সের সম্মুখীন হতে হয়। এরপর জুপিটারে জুনো সূর্যের চার্জ পার্টিকেলস প্লাজমা ওয়েভ সিগন্যালকে ক্যাপচার করে, যা জুপিটারের ম্যাগনেটিক ফিল্ডে বাউন্স অফ হতে থাকে। আর এই সকল সিগন্যালকে যখন সাউন্ড ওয়েভে কনভার্ট করা হয় তখন শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ডের জন্য এক ভয়ানক আওয়াজ সৃষ্টি হয়, যেটি ঠিক এই রকম শোনাবে। আকারে বড় হওয়ার জন্য জুপিটারের থেকে আসা সাউন্ডে খুব নয়েজ থাকে। এর সাথে জুপিটার তীব্র রেডিও সিগন্যাল ছাড়ে, আর এই রেডিও সিগন্যাল এই প্ল্যানেট এবং এর ন্যাচারাল স্যাটেলাইটের মধ্যে তৈরি হয়। সাউন্ড অফ দ্য স্যাটার্ন, যে ইন্টেন্স রেডিও এমিশনের একটি বড় সোর্স। ক্যাসিনি স্পেসক্রাফটের দ্বারা এই গ্রহ থেকে অধিক মাত্রায় রেডিও এমিশন রেকর্ড করা হয়েছিল। এই রেডিও ওয়েভস গ্রহের কাছে থাকা অরোরা থেকে তৈরি হয়। স্যাটার্নে তৈরি হওয়া এই অরোরা পৃথিবীতে তৈরি হওয়া অরোরার সাথে মিল আছে। এই রেডিও ওয়েভসকে সাউন্ড ওয়েভে কনভার্ট করা হলে স্যাটার্নের যে আওয়াজ শোনা যায় তা খুবই অবাক করার মতন, ঠিক এই রকম। স্যাটার্নের সাউন্ড প্রথমে বাঁশির সুরের ন্যায় মনে হয়, কিন্তু ধীরে ধীরে আওয়াজ পরিবর্তন হয় এবং পরে তীব্র হাওয়া বয়ে চলার ন্যায় সাউন্ড হয়। আওয়াজ এই লাউডনেস কিছু সময়ের জন্য থাকে, এরপর এই সাউন্ড অন্য রূপ নেয়। ক্যাসিনি দ্বারা রেকর্ড করা এই সাউন্ড স্যাটার্ন এবং এর আইসি মুন এনসিলিডেসের মধ্যে হওয়া প্লাজমা মোমেন্টের জন্য শোনা যায়। ইউরেনাস সাউন্ড, অন্যান্য গ্রহের ন্যায় ইউরেনাস থেকেও ইলেকট্রিক ম্যাগনেটিক সিগন্যাল শোনা যায়। এই সিগন্যালকে সবার প্রথম ভয়েজার ক্যাপচার করেছিল। ইন্টারস্টেলার স্পেসের দিকে যাওয়ার সময় যখন দুটি স্পেসক্রাফট সৌরমণ্ডলের বাইরের অংশ থেকে পাস করে তখন ইউরেনাস এবং নেপচুন থেকে আসা ইলেকট্রোম্যাগনেটিক ভাইব্রেশনকে ক্যাপচার করে। নাসা ভয়েজার থেকে পাওয়া ডাটার সাহায্যে সাউন্ড ওয়েভে কনভার্ট করলে ইউরেনাসের সাউন্ড সম্পর্কে জানতে পারি। 13 রিং এবং একাধিক স্পেস ডেব্রিস দিয়ে ঘিরে থাকার জন্য ইউরেনাসের আওয়াজ খুব অদ্ভুত লাগে। গ্যাস জায়েন্ট হওয়ার জন্য এই গ্রহ থেকে আসা সাউন্ড ঠিক এই রকম শোনায়। নেপচুন সাউন্ড, সাউন্ডের দিক থেকে নেপচুন অনেকটাই ইউরেনাসের মতন। ভয়েজারের দ্বারা ক্যাপচার করা এই গ্রহের ইলেকট্রোম্যাগনেটিক ভাইব্রেশন থেকে সমুদ্রে আসা ঢেউয়ের ন্যায় সাউন্ড তৈরি হয়, যেটি ঠিক এই রকম। এখন যেটি শুনলেন এটি নেপচুনের সাউন্ড। এবার চলুন স্পেসের দিকে এগিয়ে যাওয়া যাক এবং ইউনিভার্সের শুরুর দিনের একটি সাউন্ড সম্পর্কে শোনা যাক। আমরা স্পেস এক্সপ্লোরেশন ফিল্ডে অনেক উন্নতি করেছি, আমাদের সৌরমণ্ডলে থাকা গ্রহের আওয়াজ সম্পর্কেও জেনেছি। এর সাথে ইউনিভার্সের শুরুর দিনে সৃষ্টি হওয়া সেই আওয়াজ সম্পর্কেও জানতে পেরেছি। সায়েন্টিস্টরা 13.8 বিলিয়ন বছর পূর্বে রেডিও ওয়েভকে কম্পিউটার সিমুলেশনের সাহায্যে সাউন্ড ওয়েভে কনভার্ট করে এই সাউন্ডকে শোনার চেষ্টা করেছে। এতে পুরো সফল না হলেও বিগ ব্যাং হওয়ার 4 লক্ষ বছর পরের সাউন্ডকে আমরা শুনতে পেরেছি, যেটি ব্রহ্মাণ্ডে প্রথম নির্মাণ হওয়া তারার সাউন্ড ছিল। কোন গ্রহের সাউন্ড সবচেয়ে বেশি ভয়ঙ্কর বলে মনে হয় অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, বন্ধুদের মধ্যে শেয়ার, আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সঙ্গে থাকুন।